হ্যালো গাইস, হাই গাইস, হ্যালো গাইস, হাই গাইস, হ্যালো গাইস, হাই গাইস। আওয়াজ সব শুনতে হচ্ছে আমার আওয়াজ। হ্যালো গাইস, হাই গাইস, হ্যালো গাইস, হাই গাইস। কি করছিস? হেল নাকি হেল? শুধু পেছন পেছনই আসছে। ও গার্ডেনে গ্রো করছে না কিছু জানি না কেন কেউ খাপা? ওই গোল্ডেন ব্লুবেরি। আরে আমি গোল্ডেন ব্লুবেরিটা নেব ভাই, আমি গোল্ডেন ব্লুবেরিটা নেব। ফ্রোজেন ব্লুবেরি তো এইগুলো সব কালেক্ট কর। এই দেখো চিল্ড ব্লুবেরি। এইটা সব এগুলো সব কালেক্ট করবি না? না না করব না। রিয়েল পয়সা। হাই ভি স্টুডিও। কি করছিস তুই? আমি এর খালি ফলো করবো, তারপরে দেখি ভিউ স্টুডিও এবার নাইটে যা, মাম্মি তোকে তোকে মেরে দেবে। আমার মাম্মি নাই করে দেবে। মাম্মি বলছে ফোনটা। কখন বললো? আমি যখন এ আমার গোল্ডেন ল্যাপটপে একটা সিট দরকার। এই তো ওকে নিয়ে আসো। আমার ওয়াটারমেলনটা এখনো গ্রো হয়নি। আমি এটা কারেক্ট করব। কি এবার বুঝতে হয়ে গেছে, একটুখানি খেলি। হাই ব্রো, হাই ব্রো। You have to feed your pets. I already feed them বললাম না? বলছি তো। I already feed them. কত আস্তে আস্তে কেন বলছি? I already feed them. Okay. Let's go to নিচেতে ওয়ালটা দেখ। পড়ে গেলে সব পয়সা চলে যাবে। সামনে কি আছে দেখ। কেন তুই আগে পড়ে যেতে? এখানে কি হচ্ছে? এই তো পেট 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 পেয়েছি পেয়েছি। আরে তুই তো সব সময় বাস আমি টানছিলাম তো, তুই এমন ইয়ে করলে তো আমাকে টানতেই হবে না। আর চার্জে দেখে না খেলছিস। আমার কাছে শুধু অবি খেলতে আসতো, বুঝলো? অবি খেলতে আমাকে বেডে বার্স খেলাম না, খেলতে পারবে না। নিজে আমি গেম এক্সপার্ট হয়ে গেছে।
স্টুডিও চলে গেছে। তুই একা একা কি করবি? আমি চলে গেছি। আমি তো